এই সেম প্রসেসে পুঁটি মাছকে টোপ হিসেবে ব্যবহার করার মাধ্যমে আমরা আরো কয়েকটা টকি পুকুরে গেঁথে দিয়েছিলাম। টকিগুলো সব গেঁথে দেওয়ার পর কিছুক্ষণ আমরা পুকুর পাড়ে অপেক্ষা করব, যাতে শোল মাছ সেই টোপগুলোকে খায়। ফাইনালি কিছু মিনিট পর এসে আমি লক্ষ্য করি যে একটা টগিতে একটা শোল মাছ বেঁধেছে। তাই ঝটপট আমি মাছটাকে ডাঙায় নিয়ে এসে হাতে সেফটি গ্লাভসটা পরার মাধ্যমে ওই মাছটার মুখ থেকে আমি বড়শিটাকে খুলতে লাগলাম। আলটিমেট শোল মাছ ধরার জন্য আমাদের যে পরিশ্রম সেটা তাহলে বিফলে গেল না। অবশেষে শোল মাছ তাহলে আমরা পেয়ে গেলাম। Oh my God! Wow!